হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তো আজকে আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির। তো ইতিমধ্যে আজকে 2022 সালের প্রথম দিন। তো ফ্রিজের ভিডিওই আজকে আপনাদেরকে দেখাবো। তো নতুন ডিজাইনের যে ফ্রিজগুলান বের হয়েছে 2021 সালের শেষ, 2022 সাল শুরু। তো 2022 সালের জন্য যে ফ্রিজগুলান বের হয়েছে, ডিজাইন বড় ছোট সব মডেল, তো এগুলান আজকে আপনাদেরকে দেখাবো। তো অনেক ফ্রিজ আছে, হয়তো অনেকে কালার খুঁজতেছেন, ডিজাইন খুঁজতেছেন, এইগুলান আজকে আপনাদেরকে দেখাবো। তো সবগুলান গ্লাস ডোর, ওয়ালটন, যমুনা, তো সব ফ্রিজই আছে। তো চলুন আমরা ভিডিওটা দেখি। তো ভিউয়ার্স, এই যে দেখুন ফ্রিজগুলান, যেগুলান আপনাদেরকে দেখাবো। এইখানে আপনার শত শত ফ্রিজ আছে। 2022 সালের আজকেই নতুন ফ্রিজ উঠানো হয়েছে, আজকেই এই ভিডিওটা বানানো হয়েছে। তো আপনাদের জন্যই আজকে এই ভিডিওটা। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, চয়েস করবেন। তো একটা একটা করে ফ্রিজ দেখবেন, আপনাদেরকে দেখাবো। তো ফ্রিজের ওয়ারেন্টি গ্যারান্টির সম্পর্কে বলবো। তো এই ফ্রিজগুলান কিন্তু আপনার 2022 সালের আজকের। তো বিভিন্ন ডিজাইনের আছে আপনার। তারপর এগুলান কিন্তু গ্লাস ডোর, প্রত্যেকটা ফ্রিজ গ্লাস ডোর, বড় ছোট। এখানে আপনার 20 সিফটি ফ্রিজ আছে, তারপর 13.5 সিফটি ফ্রিজ আছে, তারপর 15.5 সিফটি ফ্রিজ, 17.5 সিফটি ফ্রিজ, 19.5 সিফটি ফ্রিজ। মানে এক একটা ধরনের এক একটা ফ্রিজ। এই যে দেখুন, এটা কিন্তু আপনার 13.5 সিফটি ফ্রিজ। ছোট বড় সকল প্রকার ফ্রিজ আছে এখানে। তো বিভিন্ন ডিজাইনের আছে। এই যে গোল্ডেন কালার, তারপর ওই পাশে পেঁয়াজ কালার। তো এগুলান ফুল 2022 সাল, এরকম ফ্রিজ আপনারা কোথাও পাবেন না। তো আমরা যে ফ্রিজটা পাল্লাটা খুলি, তো দেখুন কিছু ফ্রিজের পাল্লা সাইডে, তারপর কিছুটা হলো নিচে। তো যার যেরকম চয়েস হবে সে সেই রকমই মালামাল নিবে। তো দেখুন এই ফ্রিজগুলান কিন্তু গ্লাস ডোর আপনার। এটা হলো যমুনা ফ্রিজ, তারপর ওয়ালটন ফ্রিজ। এখানে এখন আমি যেগুলান দেখাইতেছি এগুলান হলো ওয়ালটন, তারপর যমুনা, সবগুলানই দেখাবো। তো এটা আমি খুলে দেখাই আপনাদেরকে। তো এটা দেখুন, এটার নিচে কিন্তু নর্মাল। তো অনেকে বলে নর্মাল, ডিপ। তো এই সম্পর্কে কিছু বলতে, তো ডিপ সাধারণত উপরেই থাকে। এই যে ডিপ সাধারণত একটু ছোট থাকে, আর নর্মালটা বড় থাকে। তো আগে যে ফ্রিজগুলান ছিল ওইগুলানের ডিপ বড় বড় ছিল। এগুলান খুব কমই মিলে যে ডিপ বড় নর্মাল ছোট। এখন সাধারণত ডিপটা বড় থাকে, নর্মালটা ছোট। তো এই যে ফ্রিজটা দেখুন, এগুলানও গ্লাস ডোর। এগুলান 2022 সালের ডিজাইন। এগুলান যমুনা। ওইখানে যেগুলান আপনাদেরকে দেখাইছি ওইগুলান কিন্তু খুবই সুন্দর ছিল, ওইগুলান ছিল আপনার ওয়ালটন। আর এগুলান যমুনা ফ্রিজ। তো আপনারা দেখুন, এই যে ব্ল্যাকের ভিতরে রেড কালার, তার ভিতর হোয়াইটের ভিতর খয়েরি কালার। তো এগুলান সব গ্লাস ডোরের ভিতরেই ডিজাইন করা, খুবই সুন্দর সুন্দর নিউ ডিজাইন। তো এটা কিন্তু আপনার কম্প্রেসার সাধারণত সবাই চিনে থাকেন। কম্প্রেসার 12 বছর গ্যারান্টি। আর যদি ফ্রিজের কোনো কিছু হয় তাহলে আপনার 4 বছর, তারপর 6 বছর এরকম ওয়ারেন্টি দেওয়া থাকে। আর কম্প্রেসারটা 12 বছর। তার ভিতর আবার 1 বছর আপনার যদি কিছু সমস্যা হয় তাহলে তারা ফ্রি সার্ভিসিং করে দিবে। তো তো ফ্রিজের দামাদাম কিছু আপনাদেরকে বলবো। তো আপনারা 13.5 সিফটি যদি ফ্রিজ নিতে চান তাহলে ওই 13.5 সিফটি ফ্রিজটা হবে আপনার 25,000 টাকা। আর 20 সিফটি যে ফ্রিজটা ওইটা হলো আপনার 29,500 টাকা। তো এইগুলান কিন্তু 20 সিফটি। তো 20 সিফটির উপরেও ফ্রিজ আছে। তো আরও ছোট বড় অনেক ডিজাইনের ফ্রিজ আছে। তো 17.5 সিফটি যে ফ্রিজটা ওইটা হলো আপনার 27,300 টাকা। তারপর আপনার 15.5 সিফটি যে ফ্রিজটা ওটা হলো আপনার 16,000 টাকা। এরকম এক একটা ফ্রিজের এক একটা দাম। তো সব দাম এখানে বলা কঠিন হয়ে যাবে। তো আপনারা ফ্রিজগুলান দেখুন। এই যে দেখুন ব্ল্যাকের ভিতরে প্রজাপতি। তো এইটাও কিন্তু খুবই সুন্দর। তারপরে যে এটা কিন্তু খয়েরি কালার, ফুল রেড না। তো এইগুলান 2 থেকে 3টা কালারও হয়। তো আপনারা দেখুন এই পাশে আরও অনেকগুলান ফ্রিজ আছে। তো এই যে দেখুন, এটা কিন্তু ব্ল্যাকের ভিতরে হালকা রেড দেওয়া। তো খুবই সুন্দর সুন্দর ফ্রিজ আপনারা দেখুন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আপনারা।
যদি এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান, আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তো এই যে ফ্রিজটা দেখুন, এটাও কিন্তু খুবই সুন্দর। তো তারপরে যে ফ্রিজটা আছে, এই যে ফ্রিজটা, এটা কিন্তু আপনার 100% এই পর্যন্ত কেউ এই ফ্রিজটা দেখে নাই। এই ফ্রিজটা কিন্তু কেউ দেখে নাই, এই যে নতুন বের হয়েছে। এই যে দেখুন, এই ফ্রিজটা 100% কোনো জায়গায় বের হয় নাই, আমাদের এইখানে সর্বপ্রথম বের করা হয়েছে। তো খুবই সুন্দর ফ্রিজটা, আমাদের এইখানে অর্ডারও করেছে একজনে। তো এটা বিক্রি হয়ে গেছে অলরেডি। তো আপনারাও চাইলে কিনতে পারবেন, আমার স্ক্রিনের শেষে নাম্বার দেওয়া থাকবে। তো এই যে মালামাল দেখুন, আরও এরকম আমি ভিডিও বানিয়ে থাকি, তো ভিডিওগুলো দেখবেন। আর বিভিন্ন ডিজাইনের মালামাল আছে, তো অনেক সুন্দর সুন্দর মালামাল, দেখতে থাকুন। তো এই যে এটা কিন্তু আপনার ফুল ফুল ডিজাইন। তো এগুলার সাইডে, ফ্রিজের সাইডে কিন্তু রাবার, তো রাবার আছে, রাবার ছাড়া আছে। তো এই যে দেখুন ছোটো ফ্রিজ, আপনার 8 সিফটি ফ্রিজ। এই যে ডান পাশের যে ফ্রিজটা দেখতে পারতেছেন, এটা 8 সিফটি। তার এই পাশেরটা কিন্তু আপনার 11.5 সিফটি, একেবারে বাম বাম পাশেরটা। তারপর এই যে এটা দেখুন আপনার বড়, এটা কিন্তু আপনার 13.5 সিফটি ফ্রিজ। তো খুবই সুন্দর সুন্দর ফ্রিজ। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আপনারা এরকম নিত্য নতুন ভিডিও আগে পেতে চান, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি আপনারা কোনো মালামাল কিনতে চান, তাহলে স্ক্রিন শেষে নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আর যদি কোনো কিছু জানার থাকে, বোঝার থাকে, আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। তো পরবর্তী আমি ওই কমেন্ট থেকে একটা ভিডিও বানাবো।